আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আমি আজকে ডিমের ভিতরে মাংসের পুর দিয়ে ডিম মাংসের চপ করব। আপনারা দেখে নিন আমি কীভাবে এটা করছি। প্রথমে আমি পেঁয়াজটাকে একটু লালচে করে ভেজে নেব। লালচে হয়েছে, এবার আমি এর মধ্যে আলু আগে থেকে প্রেশার কুকারে সিদ্ধ করে রেখেছি, চটকিয়েও রেখেছি। এখন এই আলুটা আমি এখানে দিয়ে দিয়েছি। দুটো আলু, একটা ছোট মাঝারি আকারে দুটো, একটু ভেজে নিচ্ছি। অনেকটা আলুর চপের মতনই করে এটা ভাজবো। এর মধ্যে আমি অল্প নুন দিচ্ছি, অল্পই দিই, তারপরে আবার দিতে হবে। অল্প জিরা গুঁড়ো, অল্প ধনিয়ার গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, চিকেন মশলা, সব কিছু অল্প অল্প দিচ্ছি। গরম মশলা একটু ভালো করে দেড় চামচে 3 চামচ একটু বেসন দিয়ে যাচ্ছি, নাহলে একটু জল জল হয়ে যাচ্ছে, তাহলে ভালো করে করা যাবে না। আমি একটা ভাজা মশলা দিচ্ছি, শুকনো লঙ্কা, জিরে, ধনে, দুটো এলাচ, দারচিনি দিয়ে এটা ভেজে রেখেছি। ভেজে রেখে এই মশলাটাই আমি দিচ্ছি, এটা সেন্টটা খুব ভালো হয়। ভাজা মশলা দিই, এখন এটা আমি নামিয়ে নিচ্ছি। এখন আমি তেলটা দিয়েছি কড়াইয়ে। আবার এই তেলে আমি একটু পেঁয়াজ ভেজে নেব। গরম হয়েছে, পেঁয়াজ ভেজে নিই, একটু লালচে করে ভাজবো। আমি এটা একটু লালচে হয়েছে, এর মধ্যে আমি চিকেনের কিমাগুলো দিয়ে দেবো। একটু আড়াইশো হবে,
দিতে হবে। কতটা আমি একসঙ্গে অনেকটাই নিচ্ছি, তার থেকে আমি এটা নিয়ে করে দিতে হবে। এর মধ্যে একটু আমি শুকনো লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি 2 চামচে, 1 চামচ। এটা ধনে গুঁড়ো দিচ্ছি 1/2 চামচ, জিরার গুঁড়ো 1/2 চামচ, চিকেন দিচ্ছি চিকেন মশলা দিচ্ছি 1/2 চামচ, অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছে অল্প একটু ভাজা ভাজা হবে। আদা রসুন পেস্ট 2 চামচে, 1 চামচ। এখন এটা একটু ভাজবো। এখন আমি এর মধ্যে গরম মশলা দিচ্ছি এই চামচে, 1 চামচ। আর দিচ্ছি গোলমরিচ, যে যেমন ঝাল খাবেন সেই অনুযায়ী গোলমরিচ দেবেন। আর এর মধ্যে একটু আমি ওই লেবুটা দিয়ে দিচ্ছি, লেবুটা দিলে টক টক ভাব আসবে। করে নিয়েছি। এইটার মধ্যে এই চামচে 1 চামচ কর্নফ্লাওয়ার আছে, আর 1 চামচ ময়দা। এর মধ্যে আমি একটু নুন দিয়েছি। এবার একটু গোলমরিচের গুঁড়ো দেব। আর এখানে আমি বিস্কুটের গুঁড়ো নিয়েছি আর 3টা ডিম। এর ভিতরে কি করে আমি এই মাংসের পুরটা ভরবো তাই আপনাদের আমি দেখাচ্ছি। আপনারা দেখুন, মনে হয় দেখতে ভালোই লাগবে। ভালো লাগলে এইভাবে করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, তাহলে আমি নতুন নতুন রেসিপি আরও নিয়ে আসবো। এইভাবে প্রথমে অল্প বেশি না, অল্প একটু ছুঁড়ে নিই। 3টা ডিম আমি তাই করছি। আমি এইভাবে ছুলে নিয়েছি, আগে 3টা ডিমে ছুলে নিয়েছি, আপনাদের দেখিয়েছি। এখন এই চামচের পিছনটার দিক দিয়ে আমি এটাকে কেটে দিচ্ছি। কেটে দিয়ে এই কুসুমটা আছে, আমি কুসুমটাকে বের করে দিচ্ছি। দেখুন কি করে বের করছি। এইভাবে বের করছি। এইভাবে আমি 3টা ডিম বের করে নেব। দেখুন আমি এইভাবে 3টা ডিমের থেকে কুসুম বের করে নিচ্ছি। যেখানে যেখানে মানে একটু স্লাইডটা একটু মোটা আছে সেখান থেকে আমি এই অংশগুলো বের করে নিয়েছি। বের করে এখন আমি এইটার ভিতরে মাংসের পুর ঢুকাবো এইভাবে। কিন্তু বাইরের দিকটা দেখুন আমি ডিমটা ছুলিনি, তারপরে আমি এই চোচাটা বের করে দিচ্ছি, এই অংশটা বাইরে, কেন নইলে ফেটে যাবে। এটা বের করে দিলে এটাকে ভিতরে ঢুকানো যাবে না। এইভাবে করবেন। এইভাবে আমি 3টা ডিমেই এই একই অবস্থায় আমি করে নিচ্ছি। এই দেখুন আমি একটু মাংসগুলো একটু গোটা গোটাই রেখেছি, কারণ দাঁতে লাগবে। আমি কুসুমটা বের করার কারণ হলো আমার অনেকে কুসুম খায় না, না খেয়ে ফেলে দেয়, উপরের অংশটা খায়। এইভাবে ছুলে নেবেন। এই যে কেন এটা না ভরে না দিলে এই অংশটা ছোলা যায় না, ভেঙে যাবে। ওই জন্য আমি আগে এই অংশটা এটা ডিমেরটা ছুলি নিই। এখন আমি
এইভাবে ছুলে নিচ্ছি। 3টা ডিমে এইভাবে আমি ছুলে নেব। তারপরে এখন এর মধ্যে আমি পুরো পুরটা ডিমের আকারে করে নিচ্ছি। এটা দিয়ে আপনারা যদি এইভাবে করতে না পারেন তাহলে ডিমটাকে সিদ্ধ করে সুতো দিয়ে সমানভাবে কাটবেন, কেটে ভিতর থেকে কুসুমটাকে বের করবেন, বের করে মাংসের কিমাটা ওখানে ঢুকাবেন, ঢুকিয়ে 2টা একসঙ্গে জয়েন্ট করে ওই যেভাবে পুর দিতে হবে ওইভাবে পুর দিয়ে দেবেন। এইভাবে করছে। তারপরে এটা দিয়ে এটা ডিমের ভিতরে ঢুকিয়ে দেবেন। এই দেখুন কীভাবে বানাচ্ছে। এইভাবে একটু ভালো করে দেবেন, নইলে আবার ডিমটা বেরিয়ে যাবে ভিতর থেকে। আমি এইভাবে 3টাই আমি করে নিচ্ছি। করে এটা আমার ময়দা আর ময়দার কর্নফ্লাওয়ার এখানে সম পরিমাণ আছে। এটা প্রথমে এখানে ডুবিয়ে আমি এই বিস্কুটের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আমি বেশি একটা মোটা করব না, বেশি মোটা হলে শুধু মনে হয় কি বিস্কিট আর আছে। এই যে এইভাবে এই আকৃতি করে আমি 3টাকে আমি এইভাবে করে নিচ্ছি। এইভাবে দিয়ে দিচ্ছি। খুব একটা গরম আছে দিচ্ছি না, অল্প আছে দিচ্ছি, নইলে পুড়ে যাবে, ভিতরটা কাঁচা থাকবে। দুটোই আমি ভেজে নিচ্ছি, 3টাই আমি ভেজে নিচ্ছি এইভাবে। এইভাবে আমি লাল করে 3টাই ভেজে নেব। এইভাবে আপনারাও ভেজে নেবেন। আমি একটা ভেজেছি আর 2টো আমি ভাজছি। হ্যাঁ, এইভাবে পেঁয়াজ দিয়ে বা আপনি দিয়েও খেতে পারেন, কাসুন্দি দিয়ে খেতে পারেন, যা ইচ্ছে মুড়ি দিয়েও খেতে পারবেন, শুধুও খেতে পারবেন।